আসসালামু আলাইকুম। আমাদের কাছে আজকে এসেছে মিৎসুবিশি L200 পিকআপ। এটার সমস্যা হচ্ছে আপনার স্টার্ট হচ্ছে না। প্রথমে এটার ইঞ্জিন মিস্ত্রি এটার কাজ করেছে, কিন্তু এটা স্টার্ট কাজ করার পর এটা স্টার্ট হচ্ছে না। এখন আমি এসেছি এটা চেক করার জন্য। এটার সমস্যা এখন চেক করব। আগে আমরা চেক করবো এটার কয়েল, যেহেতু এটার কয়েল কারেন্ট দিতেছে না। আগে আমরা এটার কয়েল কারেন্ট চেক করব। সকাল সুইচ هذا هو يرقص انه يركب هذا من تحت. اوكي هذا ما في مشكله. اوكي هذا بعدين شغل، ما في مشكلة. هذا سهل. شغل. لا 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 مكينة ما في دور. هذا شغل سويتش. افتح السويتش بس. মিললাম নেই, এখানেও নাই, এখানেও নাই। চেক করব আর এটা আর্থিং আছে কি না নাই এটা চেক করব আগে। দেখতে পাচ্ছেন অলরেডি 12 ভোল্ট আর্থিং আছে। এটা হচ্ছে 6 ভোল্ট 6.4, এটা হচ্ছে 9.8। তো এখানে যে L200-এর যে সকেট, এটার প্রথমে যে 1 নাম্বারটা এটা হচ্ছে আর্থিং, তারপরে 2 নাম্বারটা হচ্ছে আপনার এটা ECM থেকে আসবে, এটা সিগন্যাল, আর 3 নাম্বারটা হচ্ছে আপনার 12 ভোল্টের যে ব্যাটারি পজিটিভ ওটা আসবে। এখন আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছি এখানে 12 ভোল্ট নিয়ে আছে, এখানে 9.8। তার মানে এখানে ফিউজ কাটা আছে, হয়তো লুজ কানেকশন না হয় এখানে আপনার লিক। ঠিক আছে, আমরা চেক করবো আগে, ফিউজ চেক করব, দেখো ফিউজ ঠিক আছে কিনা। L200-এর দুটো ফিউজ বক্স থাকে, একটা হচ্ছে আপনার ইঞ্জিনের সাথে আর অপরটা হচ্ছে আপনার ড্রাইভার সাইডের পাশে। এই যে এখানে অলরেডি একটা আছে, চেক করব। তো এখানে যেটা হচ্ছে ইঞ্জিন সুইচের যে ফিউজটা, এটা উপরেরটাই, যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা অলরেডি এটা হওয়ার কথা। আমরা চেক করে দেখব। কারেন্ট আছে 12 ভোল্ট 5 পয়েন্ট, পরেরটা কারেন্ট নাই, তার মানে আমাদের ফিউজ কাটা। ঠিক আছে, ফিউজটা বাইর করব, দেখব। ওকে, ফিউজ কাটা। ঠিক আছে, আপাতত আমাদের কাছে যেহেতু ফিউজ নাই, আমরা এটাকে করব, বাইপাস করে লাগিয়ে দেখব কাজ করে কি না। আর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, বাইপাস করার সময় অতিরিক্ত তার দেওয়া যাবে না, এম্পিয়ার হিসাব করে এটা তার দিতে হবে। আমি এটা 10 নম্বর ফিউজ বক্স, তাই আমি 2টা তার ইউজ করতেছি। এটার তারের যে কোয়ালিটি ওটার উপর নির্ভর করবে আপনি কয়টা তার দিবেন, কত এম্পিয়ারে কয়টা তার লাগবে। দেখতে পাচ্ছেন এটা অলরেডি আমরা বাইপাস করে ফেলেছি, এটা এখন লাগিয়ে দেখব। ওকে, এখন দেখবো আমরা পিছনে ওটা ইঞ্জিনের কারেন্ট গেছে কি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখন কারেন্ট নাই, এখানে 12 ভোল্ট এসেছে। ঠিক আছে, এটা হচ্ছে আপনার আর্থিং, এটা হচ্ছে আপনার সিগন্যাল, ইঞ্জিন ট্যাঙ্ক সেন্সর সিগন্যাল ECM থেকে আসে, আর এটা হচ্ছে আপনার 12 ভোল্ট পজিটিভ। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, নাহলে আপনি যদি এখানে যদি যে ইঞ্জিন যে ECM থেকে সিগন্যাল আসে এখানে যদি আপনি 12 ভোল্ট দেন, এটা কিন্তু ECM নষ্ট হয়ে যাবে এবং পুড়ে যেতে সম্ভাবনা আছে, পুড়ে যাওয়ার। দাও, এখন আমরা দেখবো এটার ক্র্যাঙ্কে ওই দিকে কারেন্ট মারতেছে কি মারতেছে না, এটা আগে দেখবো। ধর, واقفل على طول، لما اقول لك اقفل اقفل على طول.
এই যে লা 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 কারেন্ট আসতেছে অলরেডি। এটার ব্যাটারি এখন বসে গেছে, আমরা ব্যাটারি চেঞ্জ করবো এবং দেখবো। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি এখানে ইঞ্জিন মিস্ত্রি যে সামানগুলো খুলে রেখেছে এটা লাগাবে, তারপর আমরা স্টার্ট করে দেখবো স্টার্ট হয় কি না। না, এই হচ্ছে আমাদের ইঞ্জিন মিস্ত্রি, এটা মিশরি, তার সাথে আমি কাজ করি। অবশ্যই লোকটা অনেক ভালো কাজ করে, তার সাথে মজা পাওয়া যায়। তো ওইটা লাগানোর পর আমরা দেখবো স্টার্ট হচ্ছে কিনা, এবং এটার যে ইগনিশন কয়েল এটার কারেন্ট ঠিক মতন দিচ্ছে কি না এটা আমরা দেখবো, ঠিক আছে। তো আমাদের এখানে সব কিছু ইঞ্জিনের কাজ শেষ হয়ে গেছে, এখন স্টার্ট করবো। এখন ইনশাল্লাহ দেখবো পরে কি হয়। ওকে, সকাল ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে আশা করি। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের স্টার্ট হয়ে গেছে। আর অবশ্যই এটা থেকে আপনার যারা ইলেকট্রিশিয়ানের কাজ করেন তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এটা, যেহেতু পেট্রোল গাড়ি যেগুলো অবশ্যই এগুলার আপনার ভোল্টেজের দিকে নজর রাখতে হবে। কারণ আপনি যদি কম্পিউটারের ভোল্টেজ সার্কিটের ভোল্টেজ সবচেয়ে বেশি সমস্যা করে কম্পিউটার ভোল্টেজ যেটা, ওটা আপনাকে খেয়াল রাখতে হবে। ওটা দেখতে হবে সবসময় 5 ভোল্ট থেকে 7 ভোল্টের ভিতরে থাকবে। 7 ভোল্টের যদি বেশি হয় তার মানে আপনার যে সার্কিটটা আছে ওটার ভিতরে সমস্যা, এবং 5 ভোল্টের যদি কম হয় তাহলে আপনার সার্কিটের ওইটা দেখতে হবে, ঠিক আছে। তারপর যদি আপনার ব্যাটারি যদি সমস্যা হয়ে থাকে তাহলে সেম প্রবলেমটা আসবে। তো আশা করি আপনার এটা থেকে নজর রাখতে হবে যে আপনার ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে কিনা এবং ঠিক আছে কিনা। তারপর যেটা হচ্ছে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আপনার যে সার্কিটের যে ওয়ারিংটা আসবে না, যে তারটা আসবে ওটাতে কখনো 12 ভোল্ট দেওয়া যাবে না। ওটাতে 12 ভোল্ট আর্থিং দেওয়া যাবে না, 12 ভোল্ট পজিটিভ দেওয়া যাবে না। এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে ভিডিওতে। সবাই ভালো থাকি।